হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ব্লগ। অ্যাজ ইউজুয়াল আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো, সেফ আছো আর সুস্থ আছো। আজকে সেরকম কিছু অকেশান নয়, আজকে হচ্ছে সুমনের স্কুলের ফ্রেন্ড, তোমরা যাকে চেনো, সৌরভদা আর দীপিকা আসছে। তারা তাদের ছোট্ট ছেলেটাকে নিয়ে আসে না, কারণ সে সবে 3 মাসে, তো তাকে নিয়ে আসাটা একদমই উচিত না। তো ওরা দুজনে আসছে আজকে আমাদের বাড়িতে আড্ডা দিতে। তো সুমন সেই জন্য তার বন্ধুর জন্য আফগানি চিকেন বানাচ্ছে, ফার্স্ট টাইম, এটা ফার্স্ট অ্যাটেম্প। আর সুমনের হাতে রান্না খেতে তো জানোই তোমরা যে আমার কতটা ভালো লাগে। আর সৌরভদাও অনেকদিন থেকে বলছিল যে ভাই তুই কিছু রান্না কর না, আমি তোর হাতে কোনো দিনও সেইভাবে খাইনি। তো সেই জন্য আজকে সুমন রান্না করছে, সৌরভদা আর দীপিকা আসছে। সৌরভদা আর দীপিকাকে তোমরা ওদের মেটার্নিটি ফটোশ্যুটে দেখেছো, তো আশা করি তোমরা চেনো। আর সেই ভিডিওটা দেখে না থাকলে তার লিঙ্কটা আমি ওপরে দিয়ে দেবো, তো অবশ্যই চেক করে নিই। এই জাস্ট চিকেনটা আনলো, আমি ধুয়ে রাখলাম, আর মিক্সারটাও বানিয়ে রাখলাম, গ্রেভিটা। তো যেটা হচ্ছে দেখি আমি এই রান্নার সময় বলে দেবো কী কী ইনগ্রিডিয়েন্ট আমি দিয়েছি। আফগানি চিকেনের রেসিপিটা তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করে দিচ্ছি। ধনেপাতা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে এই মিক্সারটা বানিয়ে নেওয়া হয়েছে, এই পেস্টটা। এই মিক্সারটা দিয়ে হচ্ছে যে কি মাংসটাকে 30 মিনিটের জন্য ম্যাগনেট করে রাখা হলো, আর সাথে একটুখানি হলুদ আর নুন দেওয়া হয়েছে। কড়াতে তেল আর ঘি 1 চামচ দিয়ে গরম করে হচ্ছে ম্যাগনেট করা মাংসটাকে একটু ভাজা হচ্ছে। 50% মাংসটা ভাজা হয়ে গেছে। তেল আর ঘি গরম করে তাতে হচ্ছে যে কি নানা রকম মশলা, যেমন দারচিনি, লবঙ্গ, ছোট এলাচ, তেজপাতা দেওয়ার পরে হচ্ছে যে কি এখানে মিক্সারটা দিয়ে দেওয়া হয়েছে। এতে কোনো আপাতত জল দেয়া হয়নি, মিক্সারটা তেলটা ছাড়লে দেন হচ্ছে যে কি জল এবং আরও কিছু মশলা অ্যাড করা হবে। ধনে গুঁড়ো দেওয়া হলো, জিরে গুঁড়ো অ্যাড করা হলো, আর এখন হচ্ছে যে গরম মশলা দেওয়া হচ্ছে। অল্প কসুরি মেথি আর একটু হলুদ অ্যাড করা হলো। গ্রেভিটায় হালকা ফ্রেশ ক্রিম দেওয়া হলো। যেহেতু আমরা মিক্সারটায় হচ্ছে দেখি কাজু বাদাম বা পোস্ত কিছু ইউজ করিনি, তাই হচ্ছে ফ্রেশ ক্রিমটা একটু দিয়ে দিলাম। আর রাঁধুনি ওখানে রাঁধছে, আমি কিন্তু হেল্প করেছি। অনেকে ভাবে যে আমি কিছু করি না, শুধু খাই, একদমই ভুল ধারণা। আমি হেল্প করি, সব জোগাড়ে আমি হেল্প করি, রাঁধুনিটা রান্না করে। গ্রেভিটা হয়ে গেছে বলে মাংসটা গ্রেভিতে দেয়া হয়ে গেল। আফগানি চিকেন পুরো রেডি হয়ে গেছে। 7:30 বেজে গেছে, কিন্তু এখনো হচ্ছে দেখি নতুন অভিভাবিকা এখনো এসে পৌঁছায়নি। মনে হয় বাচ্চাটাকে নিয়ে ওরা টেক কেয়ার করছে, দেন আসতে হয়তো লেট হবে। আর বাচ্চা হলে তো একটু এদিক ওদিক হয়ে যায় সময়। 9টা বাজে, মিভানের মা বাবাই এসেছে। মায়ের মুখটা দেখতে পাচ্ছে, বাবা তো যেন ঘুরে বসে আছে। এই যে বাবা মা এসেছে, এই জায়গাটা না, বাবাটা যখনই বলবি সঙ্গে সঙ্গে এটা একটু স্লো মোশনে এরকম লোকে নরমাল ব্লগ করে, নরমালি ভালো এরকম করবি, তবে একটা আই ক্যাচি ব্যাপার হবে। ঠিক আছে, কারণ মানে আমার মতন হবে। প্রথম ভিডিও 5000 ভিউ, সেকেন্ড ভিডিও 5000 ভিউ, ঠিক আছে? তারপর 25টা, না, তারপরে 200 ভিউ, তারপরে 1500, তারপরে 28টা। নিয়ম প্রকৃতির। আমাদের পছন্দের হচ্ছে মিমোদাকে দর্শক দেখছে, এই 3 দর্শক সাথে আমি। গেস্টদের জন্য খাবার এসে গেছে, এবার নাও, ধরিয়ে দিই হাতে। দীপিকা তারপর খাবার খেয়ে কিরকম হয়েছে? হ্যাঁ, রিভিউ দেবে। আমি জানি তুমি স্যারের বলবে ভালোই হয়েছে, সেটা আমি জানি। ওয়াও, স্যার রান্না করেছো? কিন্তু এর যে স্বাদটা প্রপার কিরকম হয়েছে বলতো, ওই চিকেন তুমি যেটা করেছিলে একবার, ভালো হয়েছে, সেই রকম হয়েছে। ঠিক আছে, চিকেন এটার নাম তাহলে হচ্ছে চিকেন তুমি যেটা করেছিলে। আর চিকেন গুলো অত্যন্ত সফট। ভালো লাগে। হ্যাঁ,
হ্যাঁ তুমি হ্যাঁ মেলাচ্ছ। তো ভালো হয়েছে খেতে। রেসিপি গুলো কি বলে দিচ্ছে সবাইকে যাতে আরো কিছু লোক করে খেতে পারে? হ্যাঁ আমি একদম লোকের সাথে শেয়ার করেছি, কারণ আমার ভিডিও নেই একদমই, সেই জন্য আমি শেয়ার করেছি ঠিক আছে, যাতে আমিও খেতে পাই, লোকও খেতে পায়। ঠিক আছে, আমি একটু লজ্জা না করে খেতে শুরু করছি। একদম। আবার এই জাস্ট খাওয়া দাওয়া পর্ব শেষ হলো আমাদের। এরপর হচ্ছে দেখি লেটে এসেছে, লেটে যাচ্ছে না, তাড়াতাড়ি চলে যাচ্ছে। 10:30 বাজে, ঢুকেছে 9টায়, 1.5 ঘন্টা। বাবা মায়ের ডিউটি পালন করবে তাই হচ্ছে চলে যাচ্ছে, 1.5 ঘন্টার বেশি টাইম দিতে পারেনি। কিছু বলবে? মাথায় হয়ে গেছে, খেতে এসেছি, খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই হোক দারুণ হলো। এই 1 ঘন্টাতে যে মজাটা হলো, কিন্তু কালো লাগছে বড্ড। যাই হোক দারুণ হয়েছে, দারুণ রান্না। অনেক দিনের একটা মানে ইচ্ছা ছিল যে সুমনের হাতের রান্না টেস্ট করবো। আমার কিন্তু ব্লগ দেখে ইচ্ছা তাই হয়েছে আমার, এটাই আমার কাছে অনেক। যাই হোক এবার খাওয়া হয়ে গেছে, বেশি ডায়লগ না মেরে 10:35 বাড়ি যাই, টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। ওই আমার ভিডিওর মতন 150টা ভিডিও যেন ভিউ না হয়, তার বেশি করবেন, তার কম হলে কষ্ট হয়। 1,500 সাবস্ক্রাইবার নিয়ে 28টা ভিউ, আমার তো ওই গন্ডিও যেতে পারিনি। আমার সবে 302 সাবস্ক্রাইবার, কিন্তু একটুখানি ভালো হলে ভালো লাগবে, বেশি একটু বাড়লে হলে। মনে তো হিংসা হয়ে যাবে। আমি আবার চ্যানেল খুলছি। হ্যাঁ আমি সাজিয়ে দিয়েছি, নতুন চ্যানেল আসছে, নতুন। না ওটা কেন বলছিস? এডিট হয়ে যাবে। না এটাই তো সাসপেন্স, এটাই তো সাসপেন্স। নামটা বললাম না, নিজেকে খুঁজে নিতে হবে। ব্যাপারটা কি নিয়ে করবে, এটা নিয়ে করবে না এটা নিয়ে করবে, সেটাই। তো অবশ্যই ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর নতুন নতুন এরকম অনেক কিছু রেসিপি দেবো, আরো ঘুরতে যাওয়ারও ব্লগ আসবে, সবই আস্তে আস্তে আসবে, শুধু টাইম লাগবে একটুখানি, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।